First video doorbell that doesn't require a constant power source এবং এইটা সম্পূর্ণভাবে চলতে পারে on its internal non-removable rechargeable ব্যাটারি দ্বারা এবং এটা সম্পূর্ণ ওয়্যারলেস। ফার্স্ট অফ অল একটা ইন্টারেস্টিং জিনিস গুগল নেস্ট ডোরবেলে আছে, ডু নট ডিস্টার্ব। গুগল হোম অটোমেটিক্যালি আপনার মোবাইলের কানেকশন সে ব্লুটুথ এবং ওয়াইফাই এর মাধ্যমে ফিগার আউট করতে পারবে যে আপনি বাসায় আছেন কি নেই। আপনি যদি বাসায় থাকেন, গুগল হোম অ্যাপটি আপনাকে র্যান্ডম নোটিফিকেশন দিয়ে ডিস্টার্ব করবে না এবং যখন আপনি বাসার বাইরে ফোনটা নিয়ে হেঁটে চলে যাবেন, গুগল হোম অটোমেটিক্যালি আইডেন্টিফাই করতে পারবে যে আপনি আর এখন বাসায় নেই এবং তখনই আপনাকে আবার নোটিফিকেশন দেওয়া শুরু করবে। আরো একটা ইন্টারেস্টিং ফিচার হচ্ছে যে গুগল নেস্ট ডোরবেলটি ভিডিও রেকর্ড ক্যাপচার করে থাকে। অনেক সময় দেখা যায় যে বাসায় ইন্টারনেট না থাকার কারণে আপনাদের কনসার্ন হতে পারে সেই ভিডিওগুলো কি রেকর্ড হবে। ওয়েল, দ্য অ্যান্সার ইজ ইয়েস। গুগল অটোমেটিক্যালি যখন দেখবে যে বাসায় কোনো ইন্টারনেট কানেকশনটা নেই, সে ভিডিওটি স্টিল ক্যাপচার করবে মোশন ডিটেক্ট করে এবং সেই ভিডিওসগুলো ইন্টারনালি সেভ করে রাখবে এবং ওয়ান্স দ্য ইন্টারনেট কানেকশন ইজ ব্যাক, সেই সেভড ভিডিওসগুলো আপনার আবার ক্লাউডে সেভ করে দেবে সো দ্যাট আপনি সেটা মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন ইভেন ওয়েন ইউ আর নট এট হোম।